আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। মানুষের শখ অনেক রকম হয়, ছোট হোক আর বড় হোক। নিজের কাছে এটা অন্য লেভেলে যায়, যেটা আর কি বলে বোঝানো যায় না। তো আমার কিছু শখ আছে, ছিল, পূরণ হয়েছে। এই পার্ট 3-তে সেই ভিডিওগুলোই জাস্ট তুলে ধরার চেষ্টা করব। যদিও ভিডিওর ক্ষেত্রে আমি যেটা করছি যে ভয়েস কম দিয়েছি, তাই এখন স্টোরিটা বলবো। আমার ওয়াইফকে কাঁচের চুড়ি নিজে মোটরসাইকেলে যে কিনে দিয়েছি ঢাকাতে। দ্বিতীয়ত, আমি যেহেতু একটু খাওয়া দাওয়া পছন্দ করি, বিশেষ করে কাচ্চি টাইপের, সো সুলতান ডায়ের কাচ্চিটা পছন্দ করছি অনেক। সো ভাবছিলাম যে কোনো একদিন নিয়ে যাব, তো সেটাও কমপ্লিট হয়েছে। রাব্বানি ভাইয়ের প্রোগ্রাম শেষ করে সিজার ভাই, মাসুদ ভাই এদের কমলাপুর স্টেশনে রেখে দেওয়ার পরে আমরা আমাদের হোটেলে চলে আসি। ঘুম দিয়ে একটা সুন্দর ঘুম থেকে উঠে রওনা দিই আমার ওয়াইফের ওখানে, যেখানে উত্তরাতে সে ছিল তার বোনের বাসায়। প্রথম দিন যেটা হয়, সন্ধ্যার দিকে হালকা ঘোরাঘুরি করে ব্যাক করার পাশাপাশি খাওয়া দাওয়া হয়েছে পিৎজা ওখানে রিজনেবল প্রাইসে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। সেখানে অলরেডি দেবে দিয়েছি, যে কয়দিন ছিলাম কম বেশি প্রত্যেক দিনই পিৎজা খাওয়া হয়েছে। দ্বিতীয় দিন ঠিক করলাম লেক রোডে যাব, তার পাশাপাশি সংসদ ভবনের পাশে যাব। সংসদ ভবনের পাশে বলতে সামনে যাব, সেখানে স্ট্রিট ফুড খাবো, প্লাস বসে থেকে কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো। সো যেটা হয়েছে, আমি ওখানে চুরি পাইছি, ঘোরাঘুরি করতে পারছি, সব কিছু মিলে অনেক সুন্দর একটা মুভমেন্ট গেছে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর আলহামদুলিল্লাহ ভালোভাবে রাজশাহী পৌঁছে গেছি। সো ভিডিওটা অনেক বেশি বড় করবো না, যদি স্টোরিটা বলেই দিলাম। আশা করি সম্পূর্ণটা দেখে বুঝতে পারবেন, কারণ গত পার্ট 2 সেভাবে আমি কোনো স্টোরি মেনশন করি নাই, জাস্ট র্যান্ডম টাইপের ভিডিও হয়ে গেছে। সো এটা একটু বোঝানোর জন্য আমি আবার এভাবে এসে আসলাম, যে আপনাদের বুঝবেন। গুড মর্নিং এভরিওয়ান। আমি এখন যাচ্ছি আমার ওয়াইফের ওখানে। এখন 7:12 বাজছে। আর যাওয়ার কথা ছিল ভোরবেলায়, বাট ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি, দ্যাটস ওয়াই টাইম লাগলো। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain. I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. গতকাল রাত্রে ফার্স্ট টাইম আমি গুগল ম্যাপের মাধ্যমে ঢাকাতে আর কি বের হয়েছিলাম, তো দুইটা রাস্তা ভুল করাতে অনেক হয়রানি হইতে হয়েছে। বাট সেকেন্ড টাইম এখন ভালোভাবে চলে আসতে পারলাম, প্যারা নাই ব্রো, চিল, কোনো প্রকার টেনশন ছাড়া একেবারে আইডিয়া হয়ে গেছে। তারপর রাস্তাও চিনতে পারলাম, গুড। আপনাদেরকে আমি টাইটানিক রাস্তা দেখাবো। হ্যাঁ, আমি যা বুঝতে পারছি টাইটানিক রাস্তা এখনও আছে। আমরা চলে এসেছি টাইটানিক রাস্তায়। হ্যাঁ, টাইটানিক রোড, এটা আমি নাম দিয়েছি। কি অবস্থা দাদা,
শুরু হয়ে গেল রাস্তা, টাইটানিক রোড। ই লা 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 লা, এই দেখেন পা এখন সুন্দর করে বাং করে রে রে চাচা। উজ্জা, বুঝতে পাচ্ছেন, সুন্দর করে বুঝতে পাচ্ছেন, টাইটানিক রোড। বউকে নিয়ে ঘুরতে বের হয়েছি। তেমন ঘোরার প্ল্যান নাই, বাট যেটা প্ল্যান আছে সেটা কালকে হবে। হয়তো দুপুরের দিকে বের হব। সব কিছু মিলেই এখন তোর আশেপাশে একটু ঘোরাঘুরি করছি। এই ঘোরাঘুরি করতে করতে পিৎজা নিব, পিৎজা নিয়ে বাসায় যে চিল করব। কেমন কালার? সুন্দর, এটা হলো স্পাইসি। এটা স্পাইসি। ওকে, এটা স্পাইসি। অনেক জোস তো তাহলে। এগুলো কি 250? চলে এসেছি আমরা। গত পরশুদিন আসছিলাম, হাবিব ভাই ছবিটা ভিতরে দিল। প্রচুর প্রেম চলছে, আমরাও প্রেম করব। क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी, अब तुम ही हो। এটাও ইচ্ছা ছিল যে ঢাকাতে আসে চুড়ি কিনা, বাট হয়ে গেল আর তো সাডেনলি। ওকে, আসবো, আমি আসবো, তোমাদের কাছে আসবো। ওরে ওরে, সরি সরি সরি, আমি আসতেই পারিনি। এখানে গোলাপ ফুল পাওয়া যায় ব্রো, এখন পাইলেই ভালো। পিচ্ছি দুইটা আছে বুঝলা। কিন্তু আজকে তো এখন আসে না এখানেই। এখানে ভেলপুরি খাবো, আবার ভেলপুরিটা অর্ডার দিয়ে দিই বুঝলা। মামা চিনতে পারছেন? ইসলাম, ভেলপুরি দিন 1 প্লেট। সো আমরা সব ঘোরাঘুরি করে এখন ব্যাক করছি। সো বন্ধুরা, আমরা হয়তোবা কালকে রওনা দিয়ে দিব। তো ভিডিও এন্ডিং এখানেই শেষ করব। অনেক বড় ভিডিও হলো, সব কিছু মিলে অনেক ভালো জার্নি ছিল। এবং রাজশাহী থেকে ঢাকাতে বাইকে করে এসে সিঙ্গেল বাইকে ঘোরাঘুরি করে সত্যি বলতে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। বাট এক্সপিরিয়েন্সটা খুব দরকার ছিল। সব মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কেমন হয়েছে না হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।